ओम नमो भगवते वासुदेवाय नमो नमः। एकादश स्कंद द्वादश अध्याय। शुणिन उद्धव वचन कहन्ति श्रीमधुसूदन। तू जहा करु हो प्रसन्न जीव आत्मार तत्व ज्ञान। जीवर बद्ध मुख्य विचार जेते शास्त्र घेरी। केही न पाती तार अंत एणु से बोलाय अनंत। वस्तु विचारे बद्ध मुख्य जीवकु न लागे प्रत्यक्ष। जन्म मरण शोक मोह सुख दुख आदि संशय। स्वप्ने देखई प्राणी जाहा निद्रा बोधने सर्पमाया। विद्या विद्या मोर देह बद्ध मोक्ष ही मायामय। एवेनी मध्य मोर अंश जीवन स्वरूप प्रकाश। अविद्या बले बंदी होई हीन कुमति भावे गृही। तेणु भ्रमई माया भ्रमे कर्मे अर्जित पथश्रमे। जन्मई माया अहंकारे निज महिमान सुमरे। स्वभावे नित्य तार मुक्त यद्यपि जीव विद्यायुक्त। निज स्वभावे रहे धीरे परम आनंदे विहरे। एणु एवेनी अंश हुए बद्ध विमुक्त भाव बहे। एकई वृक्षे हंस दुई बसंती प्रिय भाव बहि। स्वभावे बेनी साखे थांती एक आरके न देखंती। समान शक्ति से बहंती बद्ध विमुक्त विगति। से वृक्षे जेते फल फले एक हुंजई ताहा बले। एक बंचाई उपवासे नीलोप निरंजन आसे। नित्य आनंद परिपूर्णे सकल देखई नयने। न जाने पुणी निज पर एणु निर्मल ज्ञान तार। से हंस वृक्ष फल खाई लोभे बंधन तार देहि। अज्ञाने न जानई किछि एमते बेनी आत्मा लखी। अविद्या संगे जीव बंदी विद्या उदये ज्ञान बुद्धि। देव सोई से प्रत्यक्षे नित्य नथिला प्राय इच्छे। से भावे थांती जेते प्राणी पंडित बोली तांकु जानी। देह नथिला तार प्राय जे मणे से वंचित काए। स्वप्ने जाग्रत जन्हे मिछ कुमति मणे ता प्रत्यक्ष। एणे विषय इंद्रिगणे भुंजंती विधि विचारणे। जीव जे उदासीन रूपे बसई हंक समीपे। एणु परम नाम तार निर्गुण नित्य निराकार। जे भावे अहंकार मिसे इंद्रि विषय रसे रसे। कुमति अदृष्ट अधीन कर्मर फले से बंधन। एणु ए गुण कर्ममये प्रकाशे दाता भक्त प्राय। एणु परम नाम तार निर्लेप नित्य निराकार। केबे न करिब संग
সমুদ্রে যে শোনে তরঙ্গ সর্ববিষয় পরবশ কেবেহেন জীব বিশ্বাস আসন শয়ন মার্জনে ভজন পান অবধানে শ্রবণে গমন স্পর্শনে প্রপঞ্চ রূপ দর্শনে এ সর্বভাবে উদাসীন যে করে সেই মহাজন নির্লোভমান গৃহী দেহে করি ভ্রমিব সবু ঠায়ে সংকল্পন ভাবিব মনে গৃহ শরীর অভিমানে কে করে হিংসা অহংকার কে পুଣି করে নমস্কার কে অবা করে নিন্দা স্তুতি কে উপহাসে বা হসন্তি অদুষ্ট মানি অবধানে চিত্ত শোধিব সাবধানে সময় দেখিব সর্বংশে ভেদন করি গুণ দোষে চিত্ত নরধি শরীরে যে কিছু ন বলে ন করে তাহাকু বলিব পণ্ডিত সে আত্মার আমি জড়বত সে যেবেতে গুণ ঘেরি পরমানন্দ গুণ চিহ্নে সকল শাস্ত্র ব্যর্থ তার কেবল শ্রম মাত্র সার কুধীরু বান্ধি গৃহে জেনে নিরাশ হতি ক্ষীর পানে দুষ্ট ভারি যা রূপ দেখি যে গৃহে কাম লোভে রখি সকল ধর্ম তার নাশ নরক তার গৃহবাস যার শরীর পরাধীন কুপুত্র কুশ্চিত বচন মনা মন গুণে যে মুখে লোভে যে ঘরে ধন রখে পাত্রে ন করে সমর্পণ কুমতি কুশ্চিত কৃপণ দুঃখী হু দুঃখী সে বলাই উভয় লোকে সুখ নাহি মোর নির্মল যশ নাম জিও বাগছি গুণ গ্রাম যেবা পণ্ডিত ইহ লোকে মনা মনিতে ভণে মুখে তত্ত্ব বিচারে তুটে ভ্রান্তি ভবসাগর তরি জাতি বলন্তি জগত জীবন এই জগৎ তত্ত্ব গতি জ্ঞান যে হাতিতে ন ধরই নানাভিমান দম্ভ বহি কুশ্চিত কথার তনিতে নানা কুপথ মনোরথে মনোভ্রমাই ভ্রম থান্তি দুর্গম দুঃখ পথ চিন্তি তুজেবে মন মোর দেহে ধরি ন পারু মায়া মোহে তেবে সকল ধর্ম মতে সমর্পির দৃঢ় চিত্তে সকল ধর্ম এ জগতে ভাবি কহিবি তো অগ্রতে মোহর জন্ম কর্ম নাম সত্য পবিত্র গুণ ধাম আবর গুণ ছি যেতে উদ্ধব শুণ শুদ্ধ চিত্তে শ্রবণ স্মরণ কীর্তন যে মোর ধর্ম আচরণ তাহা সমর্পি মোর পাদে সংসার তোর প্রমাদে এরূপে উপাসনা কর নিশ্চের ভিভু মো শরীর সাধুক সঙ্গ কর নীতি লোভিবু নির্মল ভকতি ভকতি করি শুদ্ধ চিত্তে জ্ঞান লোভিবু তু সাক্ষাতে জ্ঞানে সংসার হেবু পার শুনি উদ্ধব যোড়ি কর।
উদ্ধব বাচ উদ্ধব কৃষ্ণ মুখ চাহি ভনাথ কর মতে ত্রাহি মু তোর চরণে শরণ কহত ভকত লক্ষণ কিরূপে ভকত কু জানি ভকতি কিরূপে প্রমাণ তু পরিপূর্ণ যে ঈশ্বর স্বভাবে প্রকৃতি রূপর ভকত করে ততে বস তার রক্ষণে তো প্রকাশ ভকত হেতু তোর তনু তেণু ভকত ভাগ্যমান অনাদি প্রভু ভগবান করুণা সিন্ধু দিব্য জ্ঞান তু পরিপূর্ণ ব্রহ্মরাশি তুই সংসার মধ্যে পশি সকল তোহর অভিযান এণু তু পরম কারণ ভকত লক্ষণ যে মতে জাণই কহ দয়া চিত্তে ভক্ত লক্ষণ মতে কহ যেনে খণ্ডিব মায়া মোহ এ মতে উদ্ধবর বাণী শুনি কহতি চক্রপাণি সমর দোষী সত্য সার শুদ্ধ বিবেক মতি যার দ্রোহ বর্জিত শান্তিপুর ত্যাগ স্বভাব মহিধর কৃপাଳୁ সর্ব লোক হিত সূচি পবিত্র দৃঢ় ব্রত অল্প ভজনে মন স্থির মৃদু প্রসন্ন গতিস্বর সুকল্য অমানি মানদ কবি পণ্ডিত শুদ্ধ বুদ্ধ জিত সদ্গুণ অপ্রমাদী গভীর চিত্ত ধীর বুদ্ধি এই বৈষ্ণবর লক্ষণ ইয়াদি সপ্তবিংশ গুণ এতে লক্ষণে লক্ষ্য জহি নিশ্চয় বৈষ্ণবটি সেহি এ রূপে দশ গুণ যেতে নিশ্চয় করি শাস্ত্র মতে সকল ধর্ম তেজিতে যে মতে ভজে দৃঢ় ব্রতে সকল ধর্ম তেজিতে যে মতে ভজে দৃঢ় ব্রতে সে প্রাণী ভগত উত্তম কহিলে শ্রী পুরুষোত্তম বিচারি সর্বধর্ম তেজে মতে একান্ত ভাবে ভজে মোর মধুর রূপ দেখি সকল সুন্দর উপেক্ষী ভেগে করিব দর্শন স্পর্শন অর্চন বন্দন নানা প্রকারে সেবা যেতে করিব শুদ্ধ ভাব চিত্তে মোর অমৃত কথা সার শ্রবণে শ্রদ্ধা নিত্যে যার মরূপ ধ্যানে দৃঢ়মতি সকল মতে সমর্পন্তি সেবক ভাবে আত্মমন মো পাদে করে নিবেদন মো জন্ম কর্মর কথন মোর উৎসবে ধৃষ্ট মন নানা সুবাদ্য নৃত্য গীতে কীর্তন করি মো অগ্রতে গোষ্ঠী করিব বহু মিলি মো গৃহে দেই দীপাবলি আনন্দে করি মো উৎসব দিবস রজনী বঞ্চিব মোহর যাত্রা পূর্বা পূর্বে বিধি বিধানে যথা ভাবে যে বৈষ্ণব দীক্ষা মান করিব মন্ত্র সন্নিধান গৃহে স্থাপিব রূপ মোর অতি বিচিত্র মনোহর আপনা হস্তে নির্মাণিব নহিলে পরে করাইব নানা কুসুম বনরূপী সুস্বাদু ফল বৃক্ষে স্থাপি মার্জনী ঘেনি নিজ কর মার্জনা করিব মো পুর গোময়ে লিপিব মো ঘর নানা মণ্ডন মনোহর বালক গৃহে জেনে দাণ্ডে লিপন্তে নানা চূর্ণে পিণ্ডে নানা কৈতব কূটদম্ভ মনে ন করিব আরম্ভ হে আদি গুণ কর্ম যেতে সাধিব গৃহারম্ভ মতে মো প্রীতি অর্থে কর্ম করি মোর চরণ চিত্তে ধরি
যে পুণ্য আপনি করিব কেবে পরে ন কহিব যে দ্রব্য মতে সমর্পিব পুଣି গ্রহণ ন করিব যে দ্রব্য অধিকার যেতে কেবে ন ধরিব চিত্তে আত্মার প্রায় বস্তু যেতে উত্তম বস্তু যা জগতে যেবা মিলিব অকস্মাতে আনন্দে সমর্পিব মতে মোর প্রসন্নে তার ফল হইব অত্যন্ত নিশ্চল মনর মন্দিরে মোহর করিব বিচিত্র সংস্কার মতে পূজিব যেতে স্থানে শুণ উদ্ধব সাবধানে গুরু ব্রাহ্মণ মুনি রবি গগন পবন পৃথিবী জল বৈষ্ণব হুতাসনে বিষ্ণু পূজিব এতে স্থানে যাহাকু যে মন্তে পূজিব কহিবা শুণ হে উদ্ধব শীতল জল তৃণদারে করুকু পূজিব গোস্থানে অতিথি মতে নানা দ্রব্যে বিপ্র পূজিব বিষ্ণু ভাবে মুহি পূজিবি মন্ত্রতন্ত্রে সংসার দ্রব্য বেদ মতে পবিত্র দ্রব্য পুষ্পর্ঘে রবি পূজিব বিষ্ণু গর্ভে আকাশ বর্ণ হৃদে ধরি ধ্যানে পূজিব নর হরি পবন গন্ধ আমোদনে পূজিব চিত্ত সাবধানে অভিগমন অনুজানে অন্ন ভোজন জলপানে জলে পূজিব মতে ভাবে বিবিধ জলময় দ্রব্যে আরম্ভ সংস্কার নলে ঘৃত ইন্ধন চরুতিলে অগ্নি পূজিব মতে ধ্যানে নির্মল নিশ্চিত ভুবনে যজ্ঞ কামিনী ব্রজ নারী এই সাধু সঙ্গে গলে তরি অগ্নি পূজিব মতে ধ্যানে নির্মল নিশ্চিন্ত ভুবনে সকল ভূতে মু বসই অন্তরে অন্তর্যামী হই এণু অনন্ত রূপে মতে ধ্যানে পূজিব সর্বভূতে আত্মাকু আত্মা ভাবে ধ্যাই পূজিব নানা ভোগ দেই এ বিধি মতে নানা ঠাবে মতে পূজিব প্রিয় ভাবে যেতে কহিলি পূজা স্থানে মতে পূজিব এ বিধানে নীলজীমুত কইবর রাজীব লোচন সুন্দর শঙ্খ নলিন চক্র গদা চতুর্ভুজ সোহে সদা সুবর্ণ বন মাল কণ্ঠে রত্ন মেখলা কোটি তটে শ্রবণে মকর কুণ্ডল যে শোনে গগন মণ্ডল রবি শশাঙ্ক বিরাজই হেমন্ত ধ্যানে মন দেই এ বিধি মতে পূজা করি ভরূপ মনে অবধারি মো ভাবে থিব নিরন্তরে শুণ উদ্ধব কহু তরে তীর্থ গমন যজ্ঞ দান কূপ তড়াগ দেবস্থান এ আদি কর্ম করি যেতে মো পাদে সমর্পিব চিত্তে এ রূপে পূজি মো চরণে হৃদে ভকতি দৃঢ় মনে নিরতে থাই সাধু সঙ্গে নির্মল ভক্তি যোগ মার্গে
এভাবে প্রাণী মতে পাই এ বিনু অন্য গতি নাহি যেণু তুমর নিজ দাস তেণু কহিলি উপদেশ আউ কহিবি মুহি যেতে শুণুথব এক চিত্তে বলই দাস জগন্নাথ সুজনে চিন্তি ভাগবত কৃষ্ণ বচন একাদশে যে অভাউথ বৌদেশে সুজনে শুণ কর্ণ ফুটে তরিব সংসার নিকটে। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহংস্যাং সহিতায়াং বয়াসিক্যাং একাদশ স্কন্ধে শ্রীকৃষ্ণ উদ্ধব সংবাদে নাম দ্বাদশোধ্যায়।